হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বেশ কিছুদিন পর আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে আসছি। পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল আজকে 1 নভেম্বর 2023 ক্লার্কশিপ এক্সামিনেশান 2019-এ আবারও বেশ কিছুজন ক্যান্ডিডেটকে কিন্তু কম্পিউটার টাইপ টেস্টের জন্য ডাকলো। তো সেই জন্যই কিন্তু তার অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে এই নোটিফিকেশানটা প্রকাশ করেছে। তো এখানে যেটা বলা হয়েছে, দ্য ফলোয়িং ক্যান্ডিডেটস আর ইনভাইটেড ফর কম্পিউটার টাইপ টেস্ট subject to being eligible after document verification to fill up the unfilled HI vacancies on the basis of the result of Clerkship examination 2019. Verification of document will be in online mode. Candidates will have to send their document at the following email ID, যেটা এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে, dsconfidentialpsc@gmail.com. Instruction of sending documents for verification are giving at annexer A and annexer B. এখানে আপনারা দেখাচ্ছে মেয়েটা। আর দ্য নেম অ্যান্ড দ্য রোল নাম্বার অফ দ্য ক্যান্ডিডেটস আর অ্যাজ ফলোজ। তো এখানে তাদের রোল নাম্বার দেওয়া রয়েছে, তাদের নাম দেওয়া রয়েছে এবং ক্যাটাগরি থেকে এখানে মেনশান করা হয়েছে এবং সবাই কিন্তু ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং যাদের মানে শ্রবণ শক্তিজনিত কোনো অসুবিধা রয়েছে তো তাদেরই কিন্তু এখানে ডাকা হয়েছে। আর কম্পিউটার টাইপ টেস্টের ডেট তাদের যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে 10ই নভেম্বর 2023 রাখা হয়েছে, ঠিক আছে। আর ক্যান্ডিডেটসকে বলা হয়েছে যে কমিশনের যে ওয়েবসাইটটা সেটা কিন্তু তারা ফলো করতে, ফার্দার যে ইনফরমেশানগুলো বা ইনস্ট্রাকশানগুলো দেওয়া হবে সেটার জন্য। তো আপনাদের বলবো যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে ফলো করছেন না তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের কোনো নতুন যদি আপডেট পায় তাহলে অবশ্যই আপনাদের সামনে তার নোটিফিকেশানটা পৌঁছে যাবে। এবার কম্পিউটার টাইপ টেস্ট যেটা হবে আপনাদের 10/11/2023 তার আপনাদের যে ইনস্ট্রাকশানগুলো সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো নর্মালি যেরকম আমাদের মানে জেনারেল ক্যান্ডিডেটদের হয় তাদের তুলনায় এখানে আপনাদের ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের টাইপিংটা একটু অন্যরকমভাবে হয়। আর এখানে বলা হয়েছে টাইপিং টেস্টটা যেরকম আপনাদের কোয়ালিফাইং ইন নেচার সেভাবেই থাকছে। আর ক্যান্ডিডেট হুইল টাইপ লেস দ্যান 200 ওয়ার্ড অর মানে ইংলিশে অ্যান্ড 100 ওয়ার্ডস ইন বেঙ্গলি ইন 10 minutes উইল বি কনসিডার অ্যাজ ডিসকোয়ালিফাইড ফর দ্য এক্সামিনেশান, ঠিক আছে। তো নর্মালি এখানে আপনাদের যেরকম থাকে সেটাই রাখা হয়েছে, অর্থাৎ 10 মিনিটের মধ্যে আপনাদের 20 ওয়ার্ড পার মিনিট ইংলিশে, 10 ওয়ার্ড পার মিনিটস বেঙ্গলিতে এটা আপনাদের করতে হবে, নাহলে কিন্তু আপনাকে ডিসকোয়ালিফাইড করে দেওয়া হবে। আর ক্যান্ডিডেটস উইল বি গিভিন 5 minutes ফর ট্রায়াল টেস্ট, এটা আপনাদের সবসময়ই হয়, ঠিক আছে, তাদের কিবোর্ড যেগুলো সেগুলো চেক করে নেওয়ার জন্য। আর বলা হয়েছে দেন দ্য অ্যাকচুয়াল টাইম টেস্ট আপনাদের হবে, যেটা কিন্তু 10 মিনিটের মধ্যে হবে। বলা হয়েছে ক্যান্ডিডেটস উইল বি গিভিন এ টাইপড ম্যাটার ইন হার্ড কপি অ্যাজ ম্যানুস্ক্রিপ্ট ফর টাইপিং। অবশ্যই এখানে আপনাদের সফট কপিতে হবে না, এখানে আপনাদের হার্ড কপিতে হবে, কারণ করোনার সময় হয়েছিল বলে সেটা সফট কপিতে হয়েছিল। আর বলা হয়েছে ক্যান্ডিডেটস আর অ্যালাউড টু রিপিট দ্য সেম প্যারাগ্রাফ আফটার কমপ্লিশন অফ দ্য typing of the passage given to them. Use of copy paste method is strictly prohibited and subject to disqualification. তো আপনার কিন্তু ওই আপনাদের যদি টাইপিংটা কমপ্লিট হয়ে যায় তাহলে আপনারা কিন্তু ওই প্যাসেজটাকে আবার রিপিট করতে পারেন। আর কপি পেস্ট মেথড কিন্তু এখানে আপনাদের যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাকে ডিসকোয়ালিফাইড করে দেওয়া হবে। ক্যান্ডিডেটস আর নট অ্যালাউড টু ইউজ দ্য স্পেশাল কিস, এটা আপনাদের কিন্তু স্পেশাল কি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে অ্যালাউ করা মানে হবে না, আপনি সেখানে অবশ্যই সেগুলো আপনি টাইপ করবেন না। আর মিস্টেক যেটা আপনাদের রাখা হয়েছে অমিশন অফ ওয়ার্ড, ইনসার্টন অফ ফরেন ওয়ার্ডস উইল বি কনসিডার অ্যাজ মেজর মিস্টেক। আপনাদের যদি কোনো ওয়ার্ড আপনি অমিট করে যান বা কোনো ফরেন ওয়ার্ডসকে যদি আপনি ইনসার্ট করেন তাহলে সেটাকে আপনার মেজর মিস্টেক হিসেবে ধরা হবে। আর অমিশন অফ পাংচুয়েশন মার্কস or incorrect punctuation marks will be considered as minor work, অর্থাৎ পাংচুয়াল মার্কসে যদি আপনি এন্টার করেন বা আপনি যদি অমিট করেন সেটাকে আপনার মাইনর মিস্টেক হিসেবে ধরা হবে। স্পেলিং মিস্টেক এটাকেও আপনার মেজর মিস্টেক হিসেবে ধরা হবে। আর বলা হয়েছে ইনসার্টেশন অফ পাংচুয়েশন অফ দ্য বিগিনিং অর ইনসাইড এন্ড অফ দ্য ওয়ার্ড উইল বি কনসিডার এজ দ্য মেজর মিস্টেক, অর্থাৎ পাংচুয়েশন আপনি যদি কোনো ওয়ার্ড রয়েছে বা সেন্টেন্স রয়েছে তার যদি আপনি শুরুতে বা ভেতরে বা লাস্টে যদি আপনি মানে হয়তো আপনি বসান তাহলে সেটাকে আপনার মেজর মিস্টেক হিসেবে ধরা হবে। আর লেটার্স টাইপ ইন স্মল লেটার ইন প্লেস অফ ক্যাপিটাল লেটার্স ইন ভাইস ভার্সা, সেটা আপনার বিগিনিংয়ে হোক বা ইনসাইড হোক বা এন্ড হোক উইল বি কনসিডার অ্যাজ মাইনর মিস্টেক, অর্থাৎ আপনি স্মল লেটারের জায়গায় যদি আপনি ক্যাপিটাল লেটার লেখেন বা উল্টোটা যদি লেখেন তাহলে সেটাকে আপনাকে মাইনর মিস্টেক হিসেবে ধরা হবে, ঠিক আছে। এবার মার্কস কীভাবে ক্যালকুলেশন করা হবে, মার্কটা আপনাদের আপনি যতগুলো ওয়ার্ড টাইপ করবেন, ঠিক আছে, সেটা আপনার মেন হলো সেখান থেকে মাইনাস হবে আপনার একটা আপনার যদি মেজর মিস্টেক হয় তাহলে আপনার 0.33 করে
আপনার নাম্বার কাটা হবে। আর মাইনর মিস্টেকের জন্য 0.15 জন্য কাটা হবে, ঠিক আছে। তো এইটা তো আপনি যতগুলো বার টাইপ করবেন সেখান থেকে আপনি যেটা মেজর মিস্টেক করবেন তার সঙ্গে এই 0.33 গুণ করবেন, আর যতগুলো মাইনর মিস্টেক হবে ততগুলোর সঙ্গে 0.15 গুণ করবেন, তাহলে আপনি অ্যাকচুয়াল মার্কসটা পেয়ে যাবেন। এবার ইংলিশে যারা টাইপ করছেন তাদের কোয়ালিফাইং মার্কস যেটা সেটা 140, আর বাংলাতে যারা করবেন তাদের এটা হচ্ছে আপনাদের 70, ঠিক আছে। আর কিবোর্ড যেটা লেআউট সেটা কিন্তু আপনাদের ইউএস ইংলিশে থাকবে, আর ফ্রন্ট যেটা সেটা হচ্ছে নিউ রোমানে আপনাদের এখানে থাকবে, ঠিক আছে। আর দ্য টাইপ প্যাসেজ মাস্ট বি ইন conformity with the given passage. Candidates will not be allowed to leave the examination hall before the এন্ড অফ দ্য বেল, ঠিক আছে। তো এটা আপনাদের দেওয়া রয়েছে। এবার আপনাদের যে প্রথমে যেটা বলেছিলাম যে ডকুমেন্ট ভেরিফিকেশান, যেটা অ্যানেক্সার এ এবং অ্যানেক্সার বি যেটা সেটা আপনাদের এখানে দেখতে পাচ্ছেন। তো এইটা আপনাদের ফিল আপ করতে হবে যাদের এখানে নাম রাখা হয়েছে। তো অ্যানেক্সার এতে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন প্রথমে নামও রয়েছে, তারপরে আপনাদের একটা স্ট্যাম্প সাইজ ফটোগ্রাফ এখানে দিতে হবে, রোল নাম্বার, এনরোলমেন্ট নাম্বার, ডেট অফ বার্থ, আর আপনি যদি মাধ্যমিক ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড আপনি যদি দেন সেটা আপনাকে দিতে হবে, আইডি প্রুফ। তো এই সমস্ত জিনিসটা আপনাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। ফিল আপ করার পর আপনি একজন গ্রুপে যে গ্যাজেটেড অফিসার রয়েছে তাকে কি যে আপনি এটা ফিল আপ করবেন, ঠিক আছে, আপনি সাইন করাবেন। তো সাইন করার পরে তারপরে কিন্তু আপনি এটাকে যে অনলাইন আপনাদের যেভাবে ইমেল আইডিটা দেওয়া রয়েছে সেখানে আপনারা কিন্তু মানে এটাকে আপলোড করবেন। তো তার জন্য বলা যে dsconfidentialpsc@gmail.com এখানে আপনাদের দেবেন। আর কি বলা হয়েছে, দ্য ফলোয়িং ডকুমেন্টস উইল হ্যাভ টু বি স্ক্যান্ড অ্যান্ড সেন্ড টু dsconfidentialpsc@gmail.com। আর এখানে কি রয়েছে, রিসেন্ট পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ একটা দিতে হবে, আর গভর্নমেন্ট ফটো আইডেন্টিটি প্রুফ লাগবে, সেখানে আধার, এপিক, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা প্যান কার্ড যে কোনো একটা। আর না হলে যেটা বলা হয়েছে যে সার্টিফিকেট অ্যান্ড মার্কশিট অফ কনফার্মিং পাসিং মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশান সেটা আপনার লাগবে। আর SC ST OBC যদি সার্টিফিকেট আপনাদের থাকে সেটা আপনাদের লাগবে। NCL সার্টিফিকেট যদি আপনাদের থাকে সেটা কিন্তু 1 এপ্রিল 2023-এর মধ্যে আপনাকে রিনিউ করতে হবে। PW সার্টিফিকেট যদি থাকে সেটা আপনাকে দিতে হবে। আর অল দ্য ডকুমেন্টস মেনশন অ্যাবভ উইল হ্যাভ টু বি প্রডিউসড বিফোর এ গ্রুপ এ গ্যাজেটেড অফিসার, ঠিক আছে। প্রত্যেকটা ডকুমেন্ট আমাদের গ্রুপে গ্যাজেটেড অফিসার দিয়ে স্বাক্ষর করতে হবে। দেন দ্য সার্টিফিকেটস ইন দ্য ফরম্যাট প্রেসক্রাইবড এট অ্যানেক্সার এ, যেটা উপরে দেখালাম, উইল হ্যাভ টু বি অবটেন ফর্ম অফ দ্য অফিসার অ্যান্ড সেন্ড অ্যালং উইথ দ্য আদার ডকুমেন্ট, ঠিক আছে। আর যেটা বলা হয়েছে, অল সার্টিফিকেটস মেইলড অ্যাজ পার 5 and 7 অ্যাবভ মাস্ট বি ইস্যুড অন অ্যান্ড বিফোর অফ দ্য ক্লোজিং ডেট ফর রিসিপ্ট অফ দ্য অ্যাপ্লিকেশান 25শে মার্চ 2019, ঠিক আছে। আর বলা হয়েছে যেটা ক্যান্ডিডেটস আর অ্যালাউড টু সেন্ড অ্যাবভ মেনশন ডকুমেন্টস উইথিন 5 নভেম্বর 2023। তো এগুলোকে আপনি 5 নভেম্বর 2023-এর মধ্যে আপনারা পাঠাবেন। আর নেম অফ দ্য PDF যেটা আপনারা পাঠাবেন সেটা হচ্ছে আপনাদের রোল নাম্বার @Clerkship টাইপ টেস্ট 2019 এভাবে দেবেন, তারপরে কিন্তু পাঠাবেন PDFটা, ঠিক আছে। তো আফটার ভেরিফিকেশন অফ অল নেসেসারি ডকুমেন্টস ফার্নিশড বাই অল ক্যান্ডিডেটস, only eligible candidates will be called for computer type test. The time of the test will be informed later on, ঠিক আছে। তো এই ছিল আপনাদের জন্য আপডেট, বিরাট গুরুত্বপূর্ণ একটা কিন্তু আপডেট প্রকাশ হলো। তো আপনাদের যাদের টাইপ টেস্টের জন্য ডাক পড়েছে অবশ্যই আপনারা ভালো করে টাইপ টেস্টের জন্য প্র্যাকটিসটা করুন, ঠিক আছে। আর কোনো ধরনের হেল্প লাগলে অবশ্যই বলবেন।